गुड मॉर्निंग फ्रेंड्स, वेलकम टू मैजिक प्रो प्रॉपर्टी। आज के आमरा एसेछि श्रीरामपुरे। आपनारा देखते पाच्छेन श्रीरामपुरे जीटी रोडे पारे दाड़िये आछि आमरा। आपनादेर प्रथमे देखाई जीटी रोड। आपनारा बुझते पाच्छेन जीटी रोडेर उपर आमरा दाड़िये आछि। एखानेई आपनादेर जोन्नो आजके देखाबो नतून एकटा आंडार कन्स्ट्रक्शन प्रॉपर्टी। जो प्रपार्टी हमारे का खबर रही है अपना टू बीएचके और थ्री बीएचके फ्लैट अपना अनायसे पे जा जीटी रोड देखा एकदम जीटी रोड पास ही रही है अंडार कन्स्ट्रक्शन फ्लैट। जीटी रोड देखान उद्देश्य हे श्रीरामपुर स्टेशन एखान वॉकिंग डिस्टेंस पाँच मिनट। चलू हम कैमरा घोर अपन जो देखे नहीं प्रपार्टी कथा आस देख दिस इज द प्रपार्टी अंडार कन्स्ट्रक्शन फ्लैट। दिस इज द प्रपार्टी जस्ट रास्ता दिए ढुकले जीटी रोड ऊपर ही रही है अपन जो फ्लैट। चलो हमें जाए वो फ्लैटर का गए देखी जो फ्लैटे अंडार कन्स्ट्रक्शन फ्लैट बट अपन जो कि फ्लैट रही है और अपना एखे की फ्लैट पा कि दाम रही है कत स्क्वायर फुट रही है बा कब आपनारा फ्लैट हाथे पे पर। चलो फ्लैट आपके दूर थे देखा फ्लैटर कंडिशन की अंडर कंस्ट्रक्शन फ्लैट जी प्लस। फ्रेंड्स अपन के देखा जो फ्लैट अपनारा पा से फ्लैट बहर दिखे देख दिस इज द अंडर कंस्ट्रक्शन फ्लैट जी प्लस फोर बिल्डिंग रही है। फ्लैटर ही ग्राउंड फ्लोरे कमर्शियल एरिया रही है ग्यारेज एरिया और कमर्शियल एरिया रही है। फ्लैट ही अपन जो रही है टू बीएचके एंड थ्री बीएचके फ्लैट। पूरा फ्लैट देख अंडार कन्स्ट्रक्शन पुरो फ्लैट कमप्लीट हो देखते पाबें। चलो एखे हमें फ्लैटर भेतरे ढुकब ढोकार आगे हमें देखे नेब जो फ्लैटर जिन मैनेजार आई मैनेजार संगे एक कथा बोल तरह देखे नहीं फ्लैटर एंट्रेंस गेट कौन दिखे रही है बा क्यी बेपार आ। चलो हमें प्रथम परिचय कर फ्लैटर ही मैनेजार जिन्हें प्रपार्टिर देखभाल कर। सर नमस्कार, हमारे यूट्यूब चैनल आपके स्वागत। आवा एक बोलूँ दर्शक अपनारा ये फ्लैट अपन हे पाराटार की नाम वेस्टर्न पार्क। वेस्टर्न पार्क सर प्रथम जान अपना नाम निर्मल सिंह। निर्मल बाबू ओके निर्मल बाबू वेस्टर्न पार्क वेस्ट एंड पार्क ओके। श्रीरामपुर स्टेशन से कत दूरत सात मिनट वॉकिंग डिस्टेंस पाए हेटे पाँच से सात मिनट वॉकिंग डिस्टेंस। ये बिल्डिंग अपनारा मुहूर्ते अपना सेल कर अंडार कन्स्ट्रक्शन रही है जो देखल एखे अपनारा कि फ्लैट बिक्री कर टू बीएचके थ्री बीएचके अच्छा वन बीएचके फ्लैटे रही है। दर्शक अपनारा सुनलें वन बीएचके टू बीएचके एंड थ्री बीएचके तीन धरण फ्लैट रही है। मुहूर्ते हमारे दर्शक की धरण फ्लैट वनारा अवेलेबल पे थ्री अवेलेबल आ वन बीएचके फ्लैट की अवेलेबल आई मुहूर्ते एक निर्मल बाबू वन बीएचके फ्लैट जेटा रही है कत स्क्वायर फुटे चार सौ कुड़ी पच्चीस स्क्वायर फुट है से फ्लोरे थर्ड फ्लोरे और टू बीएचके कत स्क्वायर फुट ओके ओके फ्लैट जो आठ सौ पंचाश सात सौ पच्चीस कौन-कौन फ्लोरे रहे से? अपन 725 दा का फर्स्ट फ्लोरे আছে ব্যাক সাইডে। ওকে। আর বাকিটা ফোর্থ ফ্লোরে। ফোর্থ ফ্লোরে যেটা 850 যেটা বলছেন। আর 3 বিএইচকে যেটা আপনি বললেন 3 বিএইচকে কত স্কয়ার ফুট ফ্ল্যাট? ওটা 1100 প্লাস। 1100 প্লাস। 1150 এর মোটামুটি আশেপাশে থাকবে। হ্যাঁ। ওকে। এই ফোর্থ ফ্লোরেই আছে। ফোর্থ ফ্লোরেই আছে। বাকি প্রত্যেকটা ফ্লোর অলমোস্ট বুকিং হয়ে গেছে। এখানে কত টাকা স্কয়ার ফুট করে আপনারা পার ফ্ল্যাট সেল করছেন? আমরা সামনে থেকে 3500 টাকা। ওকে। আর পিছন সাইডে 3400। ওকে। দর্শক আপনারা শুনলেন যে এভারেজলি সামনে থেকে যদি আপনারা ফ্ল্যাট নেন তাহলে 3500 টাকা পার স্কয়ার ফুট পাবেন এবং পেছনের দিক করে নিলে 3400 টাকা স্কয়ার ফুট পাবেন। তো নির্মল বাবু আমরা ভেতরে যাই গিয়ে আমাদের দর্শকদের দেখানোর চেষ্টা করি যে ফ্ল্যাটগুলো রয়েছে কি কি ফ্যাসিলিটি রয়েছে বা কি সাইজে রয়েছে। ধন্যবাদ নির্মল বাবু। दर्शक ताले अपनारा सुनलें निर्मल बाबू का जिन मैनेजार वन बीएचके टू बीएचके एंड थ्री बीएचके फ्लैट। निर्मल बाबू अपना कौन दिक दिए ढुकब एक बोलें। चलो हमें जाए वनारे गए दर्शक देखी अपन जो
একটা জিনিস তো দেখতে পেলেন যে দুদিকে দুটো রাস্তা রয়েছে, রাস্তার মধ্যখানে হচ্ছে ফ্ল্যাট, দুদিকে দুটো রাস্তা, আপনাদের ঢোকানো বা বেরোনো গাড়ি ঢোকানো বেরোনোর জন্য কোনো রকম প্রবলেম হবে না। পেছন দিকে দেখুন একটা বড় ওপেন স্পেস রয়েছে। একটা ভালো জিনিস দেখুন দর্শক, আপনার ফ্ল্যাটের পেছনেই কিন্তু পেট্রোল পাম্প, HP হিন্দুস্তান পেট্রোল পাম্প। দর্শক পেট্রোল যত খুশি ভরুন, আপনার বাড়ির পেছনেই পেট্রোল পাম্প, কারণ জিটি রোড সামনেই রয়েছে। তাহলে একটা ফ্যাসিলিটি আপনারা পেয়ে গেলেন, বাড়ির পেছনেই পেট্রোল পাম্প। চলুন আমরা ভেতরে ঢুকি, নির্মলবাবুর সঙ্গে আমরা ভেতরে ঢুকি। বুঝতেই পারলেন একটা রাস্তাতে ঢুকেছি আমরা, আর একটা রাস্তা সেকেন্ড ওয়ে ভেতর দিকে ঢোকার জন্য। আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট, কাজ হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন চারিদিকে বালি ইট পাথর পড়ে রয়েছে। নির্মলবাবুর সঙ্গে আমরা উপরে দিকে ঢুকি। ইয়েস, দিস ইজ দ্য এন্ট্রান্স গেট। দর্শক আপনাদেরকে এন্ট্রি গেটটা দেখাই, যে দিদি এন্ট্রি করবেন। একটা জিনিস দেখুন, সামনে যে সাইকেলটা দাঁড়িয়ে রয়েছে, দ্যাট মিন্স যেখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম সেখান থেকে যদি একটু ভেতরে ঢোকা হয় তাহলে এন্ট্রি গেটটা এটা দিয়ে, দ্যাট মিন্স এখান এন্ট্রি গেট হচ্ছে এটা দিয়ে শুরু ফ্ল্যাটে ঢোকার জন্য। এবার আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠি, আসুন নিলবো। হ্যাঁ ফ্রেন্ডস, আপনারা লিফ্টও একটা দেখি রাখি, লিফ্ট ফ্যাসিলিটি রয়েছে যেটা এই মুহূর্তে কনস্ট্রাকশন মোডে রয়েছে। নির্মলবাবুর সঙ্গে আমরা উপরে উঠি দর্শক, এবং নির্মলবাবু আমাদেরকে পরিচয় করাবেন আপনাদের সাথে। ফার্স্ট ফ্লোরে যে ফ্ল্যাটটা রয়েছে সেই ফ্ল্যাটটা, নির্মলবাবু আমরা যে ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাটটা ঢুকছি এটা কি 750 স্কোয়ার ফুট ফ্ল্যাট? দর্শক তাহলে আমরা লিফটের পাশেই, লিফট হচ্ছে এই লিফট এরিয়া, ঠিক তার পাশেই দেখুন এন্ট্রি গেট দিয়ে ঢুকছি, 750 স্কোয়ার ফুট 2BHK ফ্ল্যাট। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ঢুকেই একটা ডাইনিং এরিয়া ফুট 2BHK ফ্ল্যাট। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ঢুকেই একটা ডাইনিং এরিয়া মতো দেখতে পাচ্ছি আমরা। এখানে কি কিচেন থাকবে? ওকে তাহলে প্রথমে দেখাই কিচেন এরিয়াটা, দিস ইজ দ্য কিচেন এরিয়া। তাহলে কিচেন এরিয়াটা দেখুন, এখন এই মুহূর্তে প্লাস্টার হয়নি কিচেনের মধ্যে। দেখুন দুটো বড় বড় জানলা রয়েছে দর্শক, যেখান থেকে কিন্তু আপনার রান্নাঘরে এবং ডাইনিং স্পেসে কোনো রকম আলোর অভাব হবে না। দেখুন ডাইনিং স্পেসটা দর্শক, কত বড় ডাইনিং স্পেস, একদম পুরো এরিয়াটা দেখালে বুঝতেই পাচ্ছেন। এখান থেকে ডাইনিং ঢুকে গিয়ে একদম পুরো এরিয়া হচ্ছে আপনার, দিস ইজ দ্য কিচেন। দর্শক বেডরুম দেখায় এবার আপনাদেরকে, বেডরুম রয়েছে আপনারা বুঝতে পাচ্ছেন, মিস্ত্রিরা কাজ করছে, তাদের সরঞ্জাম রয়েছে ফার্স্ট ফ্লোরেই। দিস ইজ দ্য বেডরুম, 10x11 সাইজের বেডরুম, নির্মলবাবু তাই তো, এটা বড় হবে না? দর্শক নির্মলবাবু কথা মতো 11x12 সাইজ, কারণ বেডরুম সাইজ একটু বড় মনে হচ্ছে। আমরা দেখার চেষ্টা করবো বেডরুমের সঙ্গেই কিন্তু ব্যালকনি রয়েছে দর্শক, আমরা দেখানোর চেষ্টা করি, একটা ব্যালকনি রয়েছে বেডরুমের সাথে। এখন এই মুহূর্তে ব্যালকনিটা ওপেন রয়েছে, বুঝতে পারছেন বেডরুমের সঙ্গে কিন্তু ব্যালকনি রয়েছে। এবং আর একটা ফ্যাসিলিটি হচ্ছে অ্যাটাচ বাথরুম রয়েছে, বেডরুমের সঙ্গে রয়েছে অ্যাটাচ বাথরুম দর্শক, যেটা আপনাদের জন্য খুব প্রয়োজন, বেডরুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম। পুরো রুমটাকে একবার ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, দিস ইজ দ্য বেডরুম। চলুন আমরা সেকেন্ড বেডরুমে যাই, এই বেডরুম থেকে বেরিয়ে আমরা সেকেন্ড বেডরুমে যাব। সেকেন্ড বেডরুমে গিয়ে দেখাই দর্শক, দেখুন ফ্রেন্ডস দিস ইজ দ্য সেকেন্ড বেডরুম। বেডরুম দেখুন কত বড় এবং কীভাবে আলো ঢুকছে দর্শক। একটা কথা আগেই বলেছিলাম, আপনাদের বাড়ির ঠিক উল্টো দিকেই দেখুন হিন্দুস্তান পেট্রোলিয়ামের পেট্রোল পাম্প, আপনার জানলা থেকে আপনারা সারাদিন পেট্রোল পাম্প এবং জিটি রোডের দৃশ্য দেখতে পাবেন। দিস ইজ দ্য জিটি রোড, দেখতেই পাচ্ছেন জিটি রোড, এবং সামনে উল বাড়ির ঠিক জানলা দিয়ে আপনারা পেট্রোল পাম্পের দৃশ্য দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আর একটা বেডরুম, দেখুন বেডরুমের মধ্যে কিন্তু কোনো রকম আলোর অভাব নেই, একদম দিনের বেলায় লাইট না জ্বললেও আপনার বেডরুম থেকে কিন্তু কোনো রকম অন্ধকার পরিবেশ থাকবে না।
फ्रेंड्स सेकेंड बेडरूम दर्शक समस्त फ्लैट बिक्री हो गए मोटे चारखाना फ्लैट खाली आई बिल्डिंगे जदि आपनारा मने करें फ्लैट किनबें खोला परिवेश ओपेन स्पेस सुंदर जगह 750 स्क्वायर फुटे फ्लैट दर्शक चलून बेडरूम थेके बेरिये गिये देखी आमरा ओपेन एकटा कमन बाथरूम तार माने आमरा देखलाम दुटो बेडरूम डाइनिंग स्पेस একটা বেডরুমের সঙ্গে বাথরুম অ্যাটাচ এবং একটা কমন বাথরুম ফ্রেন্ডস যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করুন এবং এই বিল্ডিং এ ফ্ল্যাট কেনার জন্য যদি আপনাদের ব্যাংক লোনের কোনো রকম প্রয়োজন পড়ে শুধু আপনারা ফ্ল্যাটটাকে বুক করুন বাকি ব্যাংক লোনের ব্যবস্থা ম্যাজিক প্রো প্রপার্টি দ্যাট মিন্স আমরা আপনাদের ব্যাংক লোন যে কোনো প্রকারে করে দেব এই গ্যারান্টি আমরা দিচ্ছি ম্যাজিক প্রো প্রপার্টি থেকে শুধু আপনারা ফ্ল্যাটটাকে পছন্দ করুন এবং বুকিং করুন বাকি সমস্ত ব্যাপারটা আমরা দেখে নেব ফ্রেন্ডস যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আপনারা ভিডিওটাকে লাইক করুন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটাতে একটু প্রেস করে দিন তাহলে নোটিফিকেশন কন্টিনিউ পাবেন আপনারা দেখতে থাকুন ম্যাজিক প্রো প্রপার্টি এবং চ্যানেলটাকে আপনারা আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করুন ধন্যবাদ।